লকার একবারে গেছি। একদম মোবিল আমরা গেছি এস বাইক আইছে, তো বাইকটা কয়েকদিন আগে খাস করানি হয়েছে। খাস করানি বাদ থেকে মানে সাউন্ডও সমাধান হয়েছে না, বাক্কা কয়েকবার খোলা হয়েছে গাড়িটা। কাস্টমার বিরক্ত হয়ে আইছেন আমরা গেছে। তো ইনশাল্লাহ একদম হুক না, মোবিল উঠছে না। মোবিল না উঠার কারণে ক্যাম লকার তো ওগুলা খাইয়া একদম নষ্ট হয়ে গেছে। আর ও দেখতে পারা ইঞ্জিনের ওয়ানে একটা টাল হওয়ার কারণে দিকে আপনার টাইমিং রং করার সময় ওটা বডি বাড়ি খাইছে, তো যার কারণে একটা টাল হয়ে গেছে।